আদি কাণ্ড। দশরথ চারি পুত্রের বিবাহ। তার পুত্র হইল ইক্ষ্বাকু নরপতি, বশিষ্ঠ পুরোধা, যার সুমন্ত্র সারথি। তার ভূয়র নামে হইল নন্দন, খান্ড নামে তার পুত্র অযোধ্যাভূষণ। হইল খান্ডের পুত্র দণ্ড নাম ধরে, যে পূজার কামিনী গণে বলৎকার করে। তার পুত্র হইল হারি নাম ধরে, হরিবীজ তার পুত্র বিদিত সংসারে। হরিবীজ রাজা হয় পরম আনন্দ, তাহার হইল পুত্র নাম হরিশ্চন্দ্র। যার দান পাইলেন গাধী নন্দন বিকাইয়া, আপন যে সজিল কাঞ্চন। হরিশ্চন্দ্র রাজ্য তার পূর্ণ বিলাস, তার হইল পুত্র নাম রুইদাস। সেই রুইদাসের পুত্র নাম মৃত্যুঞ্জয়। ত্রিশঙ্কু তাহার পুত্র, জানিও নিশ্চয়। তাহার পুত্র রূপকণাঙ্গ অযোধ্যা নিবাসী, 12 বৎসর কাল করে একাদশী। রূপকণাঙ্গ জন্মাইল ধর্মান্ধ তনয়, তার পুত্র হইল মারুত মহাশয়। অনারণ্য তার বেটা, জানে সর্বজন। তাহাকে মারিয়া গেল লঙ্কার রাবণ। তাহার হইল পুত্র বাহুরিপবর, শিব ভক্ত নামে তার হইল সগর। অসম্বঞ্জ নামে তার হইল নন্দন। তার পুত্র অংশুমান ধর্মপরায়ণ। অংশুমান রাজা রাজ্য করিয়া কৌতুকে, মারিলেন তার বংশে আর নাই থাকে। ভগীরথ তার পুত্র অযোধ্যা নগরে, গঙ্গা নিউদ্ধাইল দেব দৈত্য নরে। বিতপদ নামে তার হইল নন্দন, বিকর্ণ তার পুত্র অযোধ্যাভূষণ। তাহার হইল পুত্র অমিষ্টি রাজন, দিলীপ তাহার পুত্র জানে সর্বজন। দিলীপের সুত রঘু বড় বলবান, রঘু বংশ বলি তার বংশের আখ্যান। রঘুর তনয় অজ পিতার সমান, তাহার পুত্র দশরথ দেখো বিদ্যামান। দশরথ রাজা শৌর্য বীর্যে গুণধাম, তাহার জ্যেষ্ঠ পুত্র এই ধার্মিক শ্রীরাম। এতে বশিষ্ঠ মুনি বলিল সবাকে, শুনো শতানন্দ মুনি হাত দিল নাকি। গলে বস্ত্র দিয়া বলে জনক রাজন, তব পুত্রে কন্যা দিয়া লইল শরণ। দশরথ বলিলেন জনক রাজারে, শরণ লইল দিয়া এ চারি পুত্রকুমারে। দুই রাজা উঠি তবে করিল সম্ভাষণ, কন্যা আনো বলে যত বন্ধুগণ। হেন বেশভূষণ পরায় সখীগণ, যাহাতে মোহিত হয় শ্রীরামের মন। সখী দেয় সীতারে মস্তকে আমলকি, তোলা জলে স্নান করাইল চন্দ্রমুখী। চিরুতে কেশ আঁচড়াইয়া সখীগণ, চুল বাঁধি পরাইল অঙ্গে আভরণ। কপালে তিলক আর নীলমল সিঁদুর, বাল সূর্য সমতে দেখিতে প্রচুর। নাকেতে বেসর দিল মুক্তা সহকারে, পাটে পাশরা দিল সকল শরীরে। চঞ্চল লয়ন কিবা কজ্জলের রেখা, কামে পামান যেন গুণ যায় দেখা।